হ্যালো ফ্রেন্ডস, গাছের যে ভিডিওগুলো আমি দিই, ফুলগুলো ভিডিও সবগুলো আমাদের বাড়িরই গাছের ফুল। দেখো কত সুন্দর লাগছে। তারাও দেখায় আমাদের বাড়ির গাছগুলো। দেখো নয়নতারা, অ্যালোভেরা, যে রাম তুলসী, একটা জবা, এই দেখো আর একটা জবা, এই দেখো আর একটা জবা, এই যে টগর ফুল, সন্ধ্যা মালতী গাছ, এখনো ফুলগুলো ফোটেনি, আর একটু পরে ফুটবে। যে অপরাজিতা গাছ, সাদা ফুলের গাছ, এটা আর এক ধরনের সাদা ফুল, খুব সুন্দর বড় বড় ফুল হয়। এটা আর একটা সাদা ফুল, অনেক রকমের সাদা ফুল গাছ আছে। এই একটা জবা, দেখে নাও।